শিট, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে বাবা। কত তো বৃষ্টি এসে গেছে, তাই জন্য সব খুলতে হবে। So, hello guys and welcome back to the channel. Welcome back to the last episode of PURI RIDE 2023. তো সময় এখন অলমোস্ট 8:30 বাজতে যায়। তো এবার আমরা সব প্যাকিং করে তো রেখেছিলাম, আর তখন গার্ডস পরেও রেডি হয়ে গেছি। শুধু জ্যাকেট পরবো, লাগেজগুলো নামাবো, আর বাইকে লোড করবো, হেলমেট গ্লাভস এইসব পরে বেরিয়ে যাবো। এত লাগেজ যা এনেছিলাম তার ডাবল হয়ে গেছে শপিং করার পর। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো বেশি টাইম ওয়েস্ট না করে বেরিয়ে যাই। তো ব্লগটা পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। তো রুমটাই দেখানো হয়নি, এই হচ্ছে এন্ট্রেন্স। ঢুকেই এই রুম একটু মেসি হয়ে গেছে। এই হচ্ছে বেড, এসি, টিভি, ফ্যান, ওয়াশরুম সব ক্লিন একদম। তো এখানে একটা ব্যালকনি আছে, আর এখান থেকে সমুদ্র দেখা যায়, জাস্ট এইটার জন্য দেখা যাচ্ছে না। এই হচ্ছে বিচ, এই যে এবার দেখা যাচ্ছে। চলো এবার বেরিয়ে পড়ি, লাগেজ নিচে নামানো হয়ে গেছে, লেটস গো। চলো এবার বেরোনোর পালা। বাইকটা কোল্ড স্টার্ট দিই। তো আপাতত চালিয়েছি 517.8 কিলোমিটার। চলো রিসেট হয়ে গেছে, গ্লাভস পরি। এরপর টাটা বাই বাই। আমাদের হোটেল ছিল এইটা, হোটেল গোল্ডেন ওয়েভ। রুম তো তোমাদের দেখালাম, খুব ভালোই ছিল। আমরা এটা গোয়াই ভিভো থেকে বুক করেছিলাম। তো ওটা পার হেড 1730 করে পড়েছে, মানে ফর 3 days অফকোর্স, মানে ফর 3 nights। তো হ্যাঁ, খুব ভালো, মানে অফারে পেয়ে গেছি। নর্মালি অফলাইন বুকিং করতেছিলাম, মানে ফোন করে ভেবেছিলাম বুকিং করব, বাট ওখানে প্রাইস বেশি বলছিল, তাই জন্য গোয়াই ভিভো থেকে পেয়ে গেছি। তো হ্যাঁ, গুড ডিল, গুড হোটেল। সো চলো লেটস গো। চলো লাস্ট টাইম সি বিচকে দেখে নিই। আর আমরা যাব ডান দিক দিয়ে। টাটা পুরি, সি ইউ সুন, টাটা। খুব মজা এসছে এখানে, খুব মজা এসছে। পুরী এমনই একটা জায়গা না, যেখানে বছরে 10-12 আসা যায়, তাও মানুষ বোর হবে না। ওয়াও, সামনের রাস্তাটা কি সুন্দর লাগছে, মন খুলে ভালো করে দেখে নি। দাদা আমাদের ফটো তুলে দিয়েছিল, কি অভিষেক না? অভিষেক না, তো থ্যাংক ইউ। আমাদের থাম্বনেলের জন্য ফটো তুলে দিয়েছে, থ্যাংক ইউ। চলো আসছি, চলো। হ্যাঁ চলো, লাস্ট এই সমুদ্র। সি ইউ সুন পুরি, বাই। হ্যাঁ, থ্যাংক ইউ, ভিজিট অ্যাগেন। অফকোর্স আসবো। পুরী তো মানে বলতে গেলে প্রত্যেক বছরেই আসবো মনে হচ্ছে। এত সুন্দর রোডস, এত ভালো মজা এলো। আর আমরা বেরিয়েছিলাম 9টায়, আর ওখানে থাম্বনেলের জন্য, মানে ছবি টবি তোলার জন্য 5 মিনিট গেল। আর এখন বাজে 9:25, চালিয়ে নিয়েছি 13.2। ভুবনেশ্বর এখান থেকে 18 কিলোমিটার। আর আমাদের একটা কি এখানে দাঁড়াতে বলছে, ওকে। এখানে একটা আমরা চায়ে ব্রেক নেব, বিকজ সকাল থেকে চা খাইনি আমরা। ছাওয়া দেখে দাঁড় করানো যাবে না, ছাওয়া। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টোল প্লাজা রিটার্নের। এটা হচ্ছে পিপলি টোল প্লাজা, 10:35। আর ফার্স্ট টোল প্লাজা পেরোলাম, পিপলি টোল প্লাজা। এই জায়গাটাতেই আমার গুলিয়েছিল, অনেকেরই গোলাতে পারে। এই ব্রিজে না উঠে ডান দিক দিয়ে বাঁ দিক নিয়ে নিতে, যখন আসার সময় মানে ব্রিজে উঠবেই না, নাহলে মিস হয়ে যাবে। আচ্ছা, কুয়াখাই ব্রিজ। কলকাতা
416, बालासोर 175। ओके 416 क्या है। আর ওয়েদার কন্ডিশন এখন ব্যাপক, পুরো ছাওয়ার মধ্যে আছি, কোনো রোদ্দুর নেই কিছু নেই, বাট মেঘলা মেঘলা হয়ে আছে। ওয়াও, ও এটা মহানদী ব্রিজ, যেটা আসার সময় দেখিয়েছিলাম ব্লগে। সবে আমরা এখন কটক পৌঁছালাম, 11:20 বাজে। 86 কিলোমিটার চালিয়েছি হোটেল থেকে। আর আপাতত সো ফার সো গুড, ঘুম আসছে আমার একটু একটু। ওয়াও, কি সুন্দর লাগছে। আমি ভাবলাম যে হয়তো আমার ওয়াইড অ্যাঙ্গেল থেকে হয়তো নর্মাল লেন্সে চলে এসছে, সেই জন্য দাঁড়ালাম চেক করার জন্য। দেখি না, ওয়াইড অ্যাঙ্গেলেই আছে। ব্রিজের নাম জানি না আমি, বেশ অনেকটা বড়। একটু আগে ট্রেন গেল এখান দিয়ে, আর এটা পুরো মাঠ হয়ে গেছে এখন। Look at the road, man. Look at the road. Look at the scenery. ব্যাপক লাগছে। আমরা এই রাইডগুলো করি না, এইগুলোকে থেরাপি বলে। কোনো ডক্টর এগুলোকে বোঝাতে পারবে না, এগুলো যারা করে তারাই বোঝে। এই যে বাইকের এই টানটা, যেটা এই যখন ফিল করছি, এখন স্পিড উঠিয়ে যাচ্ছি। এই যে 100টা উঠালাম, এই কিকটা যেটা মনে এলো, মাথায় এলো না, এটা কোনো ডাক্তারের বাবা পারবে না। Okay, this is the second toll plaza, that is Bandola toll plaza. আর সময় এখন 11:45। চালিয়ে নিয়েছি হোটেল থেকে 105.3 কিলোমিটার। বাঁদিকে আবার পাহাড় দেখতে পেয়ে গেছি। আর কলকাতার ডিস্টেন্স এখান থেকে দেখাচ্ছে 391, বালাসোর 150। কত এলো? 5.90। তো এই হচ্ছে 276.5 কিলোমিটার চলেছে, আর 5.90 লিটারের পেট্রোল, আর মাইলেজ হয়ে গেল 46.86, যাই হোক অলমোস্ট 47-এর মাইলেজ, হুইচ ইজ ভেরি গুড। এটাই এক্সপেক্ট করেছিলাম। ঠিক আছে, নাইস। একটু জল ভরতে হবে। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে এখন একটু জল ভরে নেবো, কারণ জল অলমোস্ট শেষ, আর গরম হয়ে গেছে জল। এখন এখান থেকে ঠান্ডা জল ভরবো। মজা এসে গেল। তো এখানে অলমোস্ট 1 ঘন্টারই ব্রেক হয়ে গেল। ছবি তুললাম, খেলাম, পেট্রোল ভরলাম। তার মধ্যে ছড়ি জলের বোতল পেট্রোল পাম্পে ফেলে চলে এসেছিলো, ওটা আর পেলো না, মানে কয়েক মিনিটের মধ্যে গায়েব হয়ে গেছে। তো লেটস গো। তো এরপরের ব্রেক হবে যেমন আসার সময় যেমন হচ্ছিল 100 কিলোমিটার। তো এখন বাজে 12:50। এখন আর কোনো দাঁড়ানোর সিন নেই, ডিরেক্ট 100 কিলোমিটারের পর 111। তো 211-র পর দাঁড়াবো। আর ফটোগুলো দেখার জন্য ইনস্টাগ্রামে ফলো করে নিও। সেটা হচ্ছে, আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে রিজু কুন্ডু 2000। স্ক্রিনে আসছে, আর ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, ওখানে লিঙ্ক ক্লিক করে তুমি ফলো করে নিতে পারো। সব ছবিগুলো আমি ওখানেই পোস্ট করবো, আর স্টোরিজ তো আমি দিতেই থাকছি। আর বাঁদিকে আমাদের পাহাড় আছে, সুন্দর পাহাড়। আর বহুত গরম।
আর বাইকে আমার যে প্রবলেমটা ছিল ওটা পুরোপুরি দূর হয়ে গেছে চেন লুপ করার পর। তার মানে চেন ড্রাই হয়ে গেছিলো বলেই হচ্ছিল। এখন আমার দুদিকেই পাহাড়, এইদিকেও পাহাড় এইদিকেও পাহাড় আর মাঝখান দিয়ে হাইওয়ে দিয়ে আমরা দুজন বাইক চালিয়ে চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি আমাদের বাড়ির পথে। কিন্তু যারা যারা তোমরা দেখছো, যদি প্রথমবার আমার ভিডিও দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, মানে আশা করছি ভালোই লাগবে। ইন্টারকমে গানটা বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য গান চালাতে দাঁড়ালাম। আর সাইডে ভিউটা দেখো কি ব্যাপক লাগছে। যাই হোক, ছড়িয়ে গিয়ে গেল, আমি আবার ধরে নেবো। ও কি আওয়াজ বাইকটার! Why so ভিড়? Why so ভিড়? শিট, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে বাবা। কত মাছ, যে যা পারবে মাছ লুটে নেবে। Okay, this is the third toll plaza of our ride. ঘুম পাচ্ছে এবার, দেখি একটু সামনে গিয়ে একটু দাঁড়াতে হবে, বহুত ঘুম পাচ্ছে এবার। তো ওই অলমোস্ট 2 ঘন্টার মধ্যে 100 কিলোমিটার আবার। তো এবার টাইম হচ্ছে এখন 2:30 পেরিয়েছে। তো এবার আমরা ভাবছি একটু লাঞ্চ করে নেব, কারণ বেলা তো হয়েই গেল, লাঞ্চ করে নেওয়াটাই বেটার। দেখি কোথায় খাওয়া যায়। সময় এখন 3টে। এখানে একটু 10 মিনিটের জন্য একটু ব্রেক নিয়েছিলাম, চা খেলাম, এরপর লাঞ্চ করতে হবে। অ্যাকচুয়ালি এখানে কোনো দোকান ফোকান তো নেই, তাই জন্য ভাবলাম অনেকক্ষণ চালিয়েছি একটু রেস্ট নিই। তো তাই জন্য একটু 10 মিনিটের ব্রেক নিলাম, চা খেলাম, স্টোরিও আপলোড করলাম। সময় এখন 4:10। আমরা আগে যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে খাবার পাইনি, বলেছিল চাইনিজ পাওয়া যাবে, কিন্তু ফ্রাইড রাইস নেই, নুডলস নেই, কিচ্ছু নেই। তো আরেকটা জায়গায় এলাম, তো এখানে অর্ডার দিয়েছি। এই হচ্ছে চিকেন চাউমিন, দুজনে 2 প্লেট চিকেন চাউমিন, মানে একটা করে। আর এটা হচ্ছে গার্লিক চিকেন। তো খাই। আর বাড়ির ডিস্টেন্স এখনো 270 কিলোমিটার। দেখি কেমন খেতে, ভালো না? এখন যাই খাও খুব ভালো লাগবে, কারণ এত খিদে পাচ্ছে না, কন্ট্রোল করতে পারছি না। ঘড়িতে বাজে এখন 4:40। খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আর ওয়েদারের কন্ডিশন আমার খুব একটা ভালো লাগছে না, বৃষ্টি আসতে পারে। তো বেরোই। আপাতত চালিয়েছি 226.5 কিলোমিটার পুরী থেকে। তো এন্ড অবধি জুড়ে থাকো, আশা করছি ভালোই লাগবে। কিছু অ্যাডভেঞ্চারাস হতে চলেছে আমার, কেন জানি না মন বলছে, সেটা ওয়েদার হোক বা কিছু হোক। বাট আমি চাই না কোনো অ্যাডভেঞ্চারাস জিনিস হোক। কিছু ভুলছি না তো? না, চলো ডান, লেটস গো। খাবারটা খেয়ে মজা এসে গেল, যা খিদে পাচ্ছিল না, মানে বাপ রে বাপ, আমার গা গোলাতে শুরু করে দিয়েছিল, এত খিদে পাচ্ছিল। চলো, এখন ফুল এনার্জি আছে, ফাটিয়ে টানবো। মানে অনেকটা ডিস্টেন্স কভার করে নেবো, মানে আবার 100 কিলোমিটার পর ব্রেক নেবো। এই ভয়টাই পাচ্ছিলাম, বৃষ্টি এসে গেছে, তো তাড়াতাড়ি এইটুকু জায়গাটা কভার করে নিতে পারলে শান্তি।
প্লিজ ভগবান বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না। তো বৃষ্টি এসে গেছে, তাই জন্য সব খুলতে হবে, সব ভেতরে ঢোকাতে হবে। এইটাই আমার বাজে লাগে। তো যাই হোক, বৃষ্টি কমে গেলে আবার ব্লগ করবো। বহু জোর বৃষ্টি হচ্ছে, আমরা পেট্রোল পাম্পের পেছনে দাঁড়িয়েছি। রেইনকোট পরে লাভ নেই, মানে রেইনকোট পরে লাভ আছে ভিজবো না, বাট এত বৃষ্টি পড়ছে, রাস্তায় পুরো পটহোলস ভর্তি আছে, তাই জন্য রিস্ক নিলাম না। আর উল্টো দিক দিয়েও গাড়ি আসতে পারে, ডাইভারশনসগুলো আছে, তাই জন্য যেখানে রিস্ক নিয়ে লাভ নেই, সেখানেই পেট্রোল পাম্পে ওয়েট করি, দেখি কী হয়। তো 315 কিলোমিটার চালিয়ে ফেলেছি, 311 কিলোমিটার চালিয়ে ফেলেছি। আর বৃষ্টি যা হচ্ছে তার জন্য তো হেলমেটে লাগানো যাচ্ছে না মোবাইলটা। তো আপাতত আমরা জলেশ্বর টোল প্লাজার সামনে পেরিয়েই একটা চায়ের জন্য একটু দাঁড়িয়েছি। আর ব্লগ মনে হয় না হবে বলে, কারণ এই যা বৃষ্টি পড়ছে, মানে পাগল হয়ে যাচ্ছে পুরো, ভয়ঙ্কর বৃষ্টি পড়ছে। আর এখানে এই চা এসছে, চা খাবো, একটু রেস্ট নেবো, তারপর চলে যাব। আমার মনে হচ্ছে না আর ব্লগ হবে বলে, যাই হোক দেখা যাক। তো বৃষ্টি এখন কমে গেছে, তাই জন্য ফোনটা আবার লাগালাম। বাট যদি আবার বৃষ্টি পড়ে, আবার আমাকে ঢোকাতে হবে ফোনটা। 9:10, লেটস গো। মানে এত ভয়ঙ্কর বৃষ্টি ফেস করে এলাম, মানে ট্রাকগুলো সাইড দিয়ে যাচ্ছিল, আর পুরো যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউ যাচ্ছে, পুরো জল একদম মাথার উপর দিয়ে ছিটকে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এই বৃষ্টিতে চালিয়ে কিন্তু সেরা মজা এসছে, সেরা মজা এসছে। খারাপও লাগছিল, কারণ ব্লগ বানাতে পারছি না ওয়েদারের জন্য। তো যাই হোক, বাইকটা চালিয়েও মজা হলো, বৃষ্টিতে অ্যাডভেঞ্চার হলো একটা বেশ। আর রাস্তাটা কি ব্যাপক লাগছে, চারিপাশে অন্ধকার, মাঝখান দিয়ে আমরা দুজন লাইট জ্বালিয়ে যাতে পারছি। আবার বৃষ্টি আসছে, জানি না কতক্ষণ আর ফোনটা রাখা যাবে। ব্যাপক লাগছে, কিন্তু মনসুন রাইড করে সত্যি বেশ মজাদার লাগে। সত্যি বলছি, মানে মনসুন রাইডে একটা আলাদাই মজা আছে। আই থিঙ্ক মোবাইলটা ঢোকাবে, হ্যাঁ জানা কথা, আমি ওটাই ভাবছিলাম। ঢুকিয়ে নি বল মোবাইলটা। চলো, আপাতত এইটুকুই দেখাতে পারবো, সরি। কি আর করবো, ভাগ্যই খারাপ। আবার যেখানে হবে ওখানে দেখাবো। 11:13 বাজে, এখন কোলাঘাটে এসে পৌঁছেছি। চা খাবো, তারপর বেরিয়ে যাবো। বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট 12:30। একটু রেস্ট দিতে হবে, ঘুম ঘুম পাচ্ছে এবার। তো চা খাই, বাড়িতে ফোন করে জানিয়ে দিই, তারপর ডিরেক্ট বাড়ি গিয়ে ঘুমাবো। অলরাইট, তো কোলাঘাট থেকে আমরা সেদিন বাড়ি ফিরেছিলাম অলমোস্ট 12:30 বেজে গেছিলো। তো তারপর আর একদম এনার্জি ছিল না, মানে এসেছি একটু কিছু খেয়েছি, একদম মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে গেছি। তো পরের দিন সকালে মানে আমি 10টায় উঠেছিলাম, মনে আসছে না, এটা অনেক দিন হয়ে গেছে। তো তো আশা করছি তোমাদের পুরী রাইড 2023 ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এই ব্লগটা, তো লাইক করবে। আর যদি চ্যানেলে প্রথমবার আসো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লেগে, যদি খুব ভালো লেগে থাকে, তো শেয়ার করবে ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভসের সাথে। আর নোটিফিকেশন বেল যে আইকনটা আছে, ওটা টিপে দেবে, যাতে আপকামিং নোটিফিকেশন, আপকামিং ব্লগসের নোটিফিকেশন তোমরা খুব তাড়াতাড়ি সবার আগে পেতে থাকো। তো আশা করছি নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। দেখি নেক্সট কোথায় যাওয়া যায়, বা ওয়ান ডে ট্রিপের কিছু একটা আমার প্ল্যান আছে আপাতত। তো আই হোপ খুব তাড়াতাড়ি আসবে। সো স্টে টিউন, টেক কেয়ার, টাটা।